হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের মূর্তিতে যে রিসর্টটা আমরা নিয়েছিলাম তার একটা ট্যুর। তো চলো দেখে নাও। তো এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে ওদের ডাইনিং হল, আর ভীষণ সুন্দর চারিদিকটা। জাস্ট লুক অ্যাট দ্য ভিউ, ভীষণ সুন্দর। এই দিকটাও এখানটা ভীষণ পাইন গাছ, এখানে মেবি পাইন গাছ আছে, ওটাকে কী বলে, মেহগিনি। খুব সুন্দর এই জায়গাটা ডেকোরেট করা। ওই জায়গাটা বাচ্চাদের জন্য দেখো দোলনা আছে, স্লিপ আছে। আর মেনলি এই স্পেসটাতে ওরা ওদের বনফায়ারের ব্যবস্থাটা করে। তোমরা দেখতে পাবে, আমরা বনফায়ার করেছিলাম, সেই কিছু ভিডিওস আছে এখানে। বনফায়ারটা খুব মজা হয়েছিল ওইখানটা। তো চলো আমরা এবার আমাদের রুমের দিকটা যাই। এই যে এই প্লেসটাতে কিন্তু বনফায়ারটা হয়েছিল। এগুলো হচ্ছে মেনলি ওদের কটেজগুলো, যেগুলো কোনো কটেজ 3টে হয়, কোনোটায় 2টো হয়। তো আমাদের 2টো কটেজের জায়গাটা ছিল রিসর্টে, এটা 3টে কটেজ। আমাদেরটা সামনে এগিয়ে। তো কটেজটাগুলো ওই যে একদম যেই সামনে সোজা যে কটেজটা দেখা যাচ্ছে ওটা আমাদের ছিল। ওখানে আমরা একটা ছিলাম আর আমার দিদি ছিল একটা, দিদিজামাইবাবু। চলো যাওয়া যাক। এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া। এই আমরা এসে গেছি আমাদের কটেজের সামনে। ভীষণ সুন্দর, মানে 2 দিনের জন্য রিল্যাক্সেশনের জন্য তোমরা আসো, মজা করো, ভীষণ ভালো লাগবে, মানে মন ভালো হয়ে যাওয়ার মতো। আমি এখানে তোমাদের ডিটেলসে দিয়ে দেবো কীরকম কী মানে লেগেছে টাকা 1 ডে। আমাদের এখানে ফুডিং লজিং ছিল, তো ফুডিং দিয়ে আমি চুড়িদার পরলেই আমি নাচতাম, আমি নাইটি পরেছি। কনসার্ট নাইট। এই হচ্ছে তন্দুরি চিকেন। হোপ ইউ লাইক দ্য ভিডিও। ডু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। বাই।